আজকে স্ট্রবেরি ছিঁড়েছি আমি আর বোন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি এখন স্ট্রবেরি ছিঁড়ছি আর ক্যামেরা করছে বোন। প্রথমে আমি 2টা স্ট্রবেরি ছিঁড়েছি, বোনও 2টাই ছিঁড়েছিল। পরে মা বলল বেশি করে ছিঁড়তে, তো পরে বেশি করে ছিঁড়েছি। এখন আপাতত 2টা ছিঁড়ছি। এখন গাছে স্ট্রবেরির সংখ্যাও কম, কেননা সিজনের শেষের দিকে গাছে এই ফলগুলো কম হয় আর সাইজও বেশ কিছুটা ছোট হয়ে যায়, তো কিছুটা ছোট হয়ে গেছে সাইজ। বোন ছিঁড়ছে এখন গাছ থেকে। আমাদের ছেঁড়া হয়ে গেছে। এই যে দুজনে 2টা করে ছিঁড়েছি। এখন আমরা ধুবো, ধুয়ে তারপরে খাবো। আর এই যে আমরা 2জন এখন একসঙ্গে যাচ্ছি কলে, কল থেকে ধুবো স্ট্রবেরিগুলো। আর ক্যামেরা ধরেছে মা। মা ঠিকঠাকভাবে ক্যামেরা করতে পারে না, তো মাকে দেখিয়ে দিয়েছি কীভাবে ফোন ধরবা। মা সেই মতো ধরেছে ফোনটা। স্ট্রবেরিগুলো এখন খেয়ে বলবো খেতে কেমন, টক না মিষ্টি। মিষ্টি ছিল, আমি যে কয়েকটা খেয়েছি মিষ্টি ছিল, তার মধ্যে 2-1টা টক ছিল। তো টক আর মিষ্টি 2টা মিলে সব ঠিকই আছে, খেতে বেশ ভালোই লাগে। মা কয়েকটা ফল ছিঁড়ছে, কেননা গাছে রেখে তো লাভ নেই, পেকে গেলে তো ওগুলো নষ্ট হয়েই যাবে, তার থেকে ছিঁড়ে খেয়ে নেওয়াই ভালো। আমিও পাকা ফলগুলো ছিঁড়ে ফেলছি, গাছে রেখে লাভ নেই। আসলে বোন ক্যামেরা করছে, বোন ঠিকঠাক মতো ক্যামেরা করতে পারছে না। কালকে আমাদের এখানে শিলাবৃষ্টি হয়েছে, কিন্তু এই গাছগুলোর কোনো ক্ষতি হয়নি, সব ঠিকঠাকই আছে। আমি সব ফল ছিঁড়ছি না, যেগুলো খুব পেকে গিয়েছে সেগুলোই ছিঁড়ছি। ছোট ভাই এই গাছগুলো যত্ন করে ঠিকই, কিন্তু একটাও খায় না, আমাদেরই খেতে হয়। এই দেখুন আমি এই কয়েকটা ফল ছিঁড়েছি, এগুলো বেশিক্ষণ রাখা যাবে না, এগুলো সঙ্গে সঙ্গেই
খেয়ে নিতে হবে, না হলে একদম নরম হয়ে যাবে। সে ফলগুলো আর ছিঁড়বো না, কেননা বেশি ছিঁড়ে লাভ নেই। বোন বেশি খায় না, আর আমি খাবো, আরও 2-1টা খাবে। তার জন্য বেকার ছিঁড়ে নষ্ট করে তো লাভ নেই। এখন ফলগুলো ধুয়ে নেব, না ধুয়ে খাওয়া যাবে না, কেননা যে কোনো ফলই ধুয়ে খাওয়া উচিত। তাই এখন ধুবো, খুব ভালো করে ধুয়ে তারপরে খাবো। খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, বালু থাকতে পারে এর মধ্যে।